হাই, আমার নাম হচ্ছে মুফাসা। আপনারা চাইলে আমাকে হ্যান্ডসামও ডাকতে পারেন। আমার ডাকনাম হ্যান্ডসাম। এসেছি আমি কুলফির সব কিছু দখল করতে। আমি দখল করতে চাই কুলফির ফেসবুক পেজ, কুলফির ইউটিউব চ্যানেল, কুলফির ক্যাট ফুড আর স্পেশালি কুলফির কিউট মামাতো বোনটা। হতে যাচ্ছে মুফাসা ভার্সেস কুলফি। আপনারা কি টিম মুফাসা নাকি টিম কুলফি?